হ্যালো ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন ডাবল ওয়াইস বান্ধা হয়েছে। অ্যাকচুয়ালি এগুলা ডিগ্রির ওয়াইস, ডিগ্রির কাজ করার জন্য এই ওয়াইসগুলো লাগানো হয়। তো এখন যেই মালটা চলতে আছে এই মালটা 1 মিটার লম্বা। তো এই জন্য এটা একটা ওয়াইসে আসবে না, একটা ওয়াইসে এটা ক্লাম করলে দোনো সাইড থেকে যখন টুল যাইব তখন দোনো সাইড ভাইব্রেশন করব। তো এই জন্য ডাবল ওয়াইস বান্ধা হয়েছে। তো আপনারা যদি এরকম লম্বা কাজ আসে তাইলে আপনারা এই সিস্টেমে আপনারা ডাবল ওয়াইস বাইন্দা, দুই সাইডে দুইটা ওয়াইস বাইন্দা আপনারা এইভাবে মাল ক্লাম করবেন। তো আপনারা ডাবল ওয়াইস বান্ধার জন্য অবশ্যই আপনাদের দুটোটা ওয়াইস সেম মাপের সেম হাইটের হইতে হইব, কারণ একটা যদি ডাউন হয় একটা যদি হাইট বেশি হয় তাইলে কিন্তু হইব না। আর যখন ওয়াইসগুলা বানবেন লাগাইবেন তখন কিন্তু অবশ্যই আপনারা ওয়াইস ডায়াল করে নেবেন। দুটোটা ওয়াইস সম্পূর্ণ সোজা হইতে হইব। এই যে দেখেন, এটা 15 মিলির একটা শিট, সেখানে আপনার মাঝখানটা 8 মিলির একটা হইতে আছে, জুড়ি ডালতে আছে। 8 মিলির একটা আপনার কি বলে কাটার চললে ওখানে 8 মিলির একটা জুড়ি ডালে আর কি, 8 মিলির একটা স্টেপ বানাইতে আছে। ভিতরে হয়তো কোনো কিছুর ভিতরে বইব, কোনো কিছুর ভিতরে বসাইব। তো এই জন্য এখানে এই যে দেখেন আমি আপনাদের ভালোভাবে দেখাইতে আছি। দেখছেন 8 মিলির একটা হয়েছে। তো আপনাদের ওয়াইস যদি ডায়াল সোজা না হয় তাহলে কিন্তু আপনারা মালগুলো আপনি যখন 1 মিটার লম্বা, তো যখন এক্স আপনার 0 থেকে যখন আপনার লাস্ট পর্যন্ত যাইব তখন কিন্তু যাইতে যাইতে আপনার মালটা আউট হয়ে যাব, মালের বাইরে আপনার কাটা চলে যাইব। তো আপনারা অবশ্যই ডায়াল করে নেবেন। যখন মাল আপনারা এরকম লম্বা মালই করবেন তখন অবশ্যই ডায়াল করে নেবেন।